हाई स्टूडेंट्स আমি অঙ্কিতা। আজকে আমরা ক্লাস 7 এর প্রথম লেসন নিয়ে নেচার দ্য বুক অফ নেচার এটা নিয়ে আমরা আলোচনা করতে চলেছি। তো দেখো, দ্য বুক অফ নেচার কার লেখা? জওহরলাল নেহরুর লেখা। ঠিক আছে, দ্য বুক অফ নেচার কথাটার মানে কি? দ্য বুক অফ নেচার কথাটার মানে হচ্ছে প্রকৃতির বই। নেচার মানে হচ্ছে প্রকৃতি, আর দ্য বুক অফ মানে হচ্ছে প্রকৃতির বই। বুক মানে হচ্ছে বই। ঠিক আছে, তো এখানে যে আমরা পড়াটা পড়তে চলেছি এটা আমরা আগে থাকতে বলে রাখি যে এটা জওহরলাল নেহরু লেখা একটা চিঠি। তো জওহরলাল নেহরু 1920 সালে যখন এই চিঠিটা লিখেছিলেন তখন তার মেয়েকে এই চিঠির মাধ্যমে অনেক কিছু তার চিন্তাভাবনার কথা বা তার আইডিয়ার কথা এই সমস্ত কিছু তার মেয়েকে জানাতেন। ঠিক আছে, এবং পরবর্তীকালে এই যে চিঠিটা এটা একটা বইয়ের আকারে প্রকাশিত হয়েছিল। তো দেখো পড়াতে কি বলছে। when you and I are together, বলছে when মানে হচ্ছে যখন, you and I, you মানে হচ্ছে তুমি and I মানে হচ্ছে আমি। বলছে যখন তুমি এবং আমি আর টুগেদার, আমরা যখন একসাথে থাকি। তো এখানে তুমি আর আমি বলতে কাকে বোঝানো হচ্ছে? এখানে আই মানে আমরা বুঝতে পারছি কি যে লেখক মানে জওহরলাল নেহরুর কথা এখানে বোঝাচ্ছে। ঠিক আছে, আর ইউ বলতে এখানে কি বোঝাচ্ছে? ইউ মানে হচ্ছে তুমি। তো এখানে বলছে তুমি এবং আমি যখন একসাথে থাকি। তো এখানে তুমি বলতে জওহরলাল নেহরু তার মেয়ের কথা বোঝাচ্ছে। ওকে, তো বলছে when you and I are together, বলছে তুমি এবং আমি যখন একসাথে থাকি, you often ask me questions, বলছে you often ask me questions। you মানে হচ্ছে তুমি, মানে ইন্দিরা গান্ধী often asks কথাটার মানে হচ্ছে often মানে হচ্ছে প্রায়শই। তো এখানে ইন্দিরা গান্ধী প্রায়শই কি করতো? ask me questions মানে জওহরলাল নেহরুকে কি করতো? অনেক কোয়েশ্চেন্স জিজ্ঞাসা করতো, অনেক প্রশ্ন জিজ্ঞাসা করতো about many things, অনেক কিছু নিয়ে। অ্যাবাউট মেনি থিংস কথাটার মানে হচ্ছে অনেক বিষয় নিয়ে, অনেক কিছু নিয়ে কি করতো? জওহরলাল নেহরুকে প্রশ্ন করতো, মানে ওর বাবার কাছে অনেক প্রশ্ন করতো। অ্যান্ড আই ট্রাই টু অ্যান্সার দেম, এবং আমি কি ট্রাই করতাম? আমি কি চেষ্টা করতাম? টু অ্যান্সার দেম, সেগুলোর উত্তর দেওয়ার। নাও দ্যাট ইউ আর অ্যাট মুসৌরি, বলছে নাও মানে হচ্ছে এখন, তুমি আছো কোথাও? অ্যাট মুসৌরি, মুসৌরিতে আছো। তো এখানে ইন্দিরা গান্ধী কোথায় থাকছে? মুসৌরিতে থাকছে। তো তাই জন্য কি হচ্ছে এখানে, ওর বাবা আর ও যখন সামনাসামনি থাকতো তখন ওর বাবাকে ও সামনাসামনি জিজ্ঞাসা করতো, আর ওকে ওর বাবা কি করতো? উত্তরগুলো দেওয়ার চেষ্টা করতো। কিন্তু এখন কি হচ্ছে, এখন ওর মেয়ে আছে কোথায়? মুসৌরিতে আছে। তো তাই জন্য সামনাসামনি উত্তর দিতে পারছে না, তাই জন্য কি করতে হচ্ছে? চিঠির মাধ্যমে এখানে উত্তর দিতে হচ্ছে। ওকে, তো বলছে নাও দ্যাট ইউ আর অ্যাট মুসৌরি, বলছে তুমি এখন কোথায় থাকো? মুসৌরিতে থাকো। অ্যান্ড আই অ্যাম ইন এলাহাবাদ, এবং আমি কোথায় আছি? আমি এলাহাবাদে রয়েছি। উই ক্যান নট হ্যাভ দিস টক্স, উই ক্যান নট হ্যাভ আমরা কথাবার্তা বলতে পারি না কি নিয়ে? দিস টক্স মানে এই সমস্ত কথাবার্তা নিয়ে আমরা কিন্তু কী করতে পারি না? কথা বলতে পারি না। আই অ্যাম দেয়ার ফোর গোয়িং টু রাইট টু ইউ ফ্রম টাইম টু টাইম short accounts of the story of our art and the many countries, great and small, into which it is divided। তো এখানে কি বলছে? I am therefore going to write to you, বলছে I am therefore, বলছে তাই জন্য আমি কি করতে চলেছি? going to write to you, আমি তোমাকে লিখতে চলেছি from time to time, time to time মানে হচ্ছে সময় অনুযায়ী, সময় অনুযায়ী আমি কি করতে চলেছি? তোমাকে লিখতে চলেছি শর্ট অ্যাকাউন্টস অফ দ্য স্টোরি, কিছু স্টোরি লিখতে চলেছি। স্টোরি মানে হচ্ছে গল্প। তো আমি তোমাকে কিছু কিছু গল্প লিখতে চলেছি অফ আওয়ার আর্থ, আমাদের কি নিয়ে? আর্থ কথাটার মানে হচ্ছে পৃথিবী। তো আমি আমাদের পৃথিবী নিয়ে কী করতে চলেছি? কিছু গল্প তোমাকে লিখতে চলেছি। অ্যান্ড দ্য মেনি কান্ট্রিজ, এবং আরও কী নিয়ে লিখতে চলেছি? মেনি কান্ট্রিজ, মেনি কান্ট্রিজ কথাটার মানে হচ্ছে দেশ, অনেক দেশ সম্পর্কে তোমাকে লিখতে চলেছি। গ্রেট অ্যান্ড স্মল, যেগুলো অনেক মহান বা ছোট। তো ছোট বড় এরকম দেশ সম্পর্কে আমরা লিখতে চলেছি। ইনটু হুইচ ইট ইজ ডিভাইডেড, এবং যেগুলো দিয়ে এই দেশগুলো বিভক্ত সেই নিয়ে অনেক কিছু আমরা লিখতে চলেছি, মানে আমি লিখতে চলেছি। এখানে বলছে ইউ হ্যাভ রিড এ লিটল অ্যাবাউট ইংলিশ হিস্ট্রি,
তো এখানে জওহরলাল নেহরু ওর মেয়েকে বলছে ইউ হ্যাভ রিড, তুমি পড়েছো, রিড মানে হচ্ছে পড়া, তুমি পড়েছো এ লিটিল অ্যাবাউট, কিছু কিছু, অ্যাবাউট কি বলছে, ইংলিশ হিস্ট্রি, ইংরাজির ইতিহাস সম্পর্কে তুমি পড়েছো, অ্যান্ড ইন্ডিয়ান হিস্ট্রি, এবং ইন্ডিয়ান হিস্ট্রি মানে হচ্ছে ভারতের ইতিহাস সম্পর্কেও পড়েছো। বাট কিন্তু ইংল্যান্ড ইজ অনলি এ লিটিল আইল্যান্ড, কিন্তু ইংল্যান্ড, এই যে তোমরা যে ইংলিশ হিস্ট্রি পড়েছো, তুমি যে ইংলিশ হিস্ট্রিটা পড়েছো, সেই ইংলিশের যে হিস্ট্রিটা, যে ইংল্যান্ড যাকে কেন্দ্র করে তৈরি হয়েছে ইংলিশের হিস্ট্রিটা, এই ইংল্যান্ডটা হচ্ছে ইজ অনলি এ লিটিল আইল্যান্ড, এটা শুধুমাত্র একটা ছোট্ট একটা দ্বীপ। আইল্যান্ড কথাটার মানে হচ্ছে দ্বীপ, এখানে ISLAND, আইল্যান্ড, এটার কিন্তু ইসল্যান্ড উচ্চারণ হবে না, এটা হবে আইল্যান্ড, এখানে এসের কোনো কিন্তু উচ্চারণ হয় না। তো এই লিটিল আইল্যান্ড, তো এখানে ইংল্যান্ডটা হচ্ছে একটা ছোট্ট একটা দ্বীপ, অ্যান্ড ইন্ডিয়া, কিন্তু ভারত, দো এ বিগ কান্ট্রি, ভারত যদিও একটা বড় দেশ, ইজ অনলি এ স্মল পার্ট অফ দ্য আর্থ সারফেস, কিন্তু ভারতটা একটা বড় দেশ হওয়া সত্ত্বেও এটা কিন্তু একটা, এই যে আর্থ সারফেস, পৃথিবীর যে পৃষ্ঠতল, সেই পৃষ্ঠতলের মধ্যে একটা ছোট্ট একটা স্মল পার্ট। তো আমরা কি এখানে কি বলছে জওহরলাল নেহরু, যে ইংল্যান্ড হচ্ছে একটা ছোট আইল্যান্ড, কিন্তু ইন্ডিয়া একটা বড় কান্ট্রি, একটা বড় দেশ, কিন্তু তার সাথেও কি ইন্ডিয়া একটা বড় কান্ট্রি হওয়ার সাথে সাথেও এটা কিন্তু পৃথিবী পৃষ্ঠতলের মধ্যে খুব ছোট একটা অংশ। If we want to know something about the story of this world, বলছে if we want to know, বলছে যদি আমরা চাই, নো মানে হচ্ছে জানতে, সামথিং অ্যাবাউট দ্য স্টোরি, গল্প নিয়ে, ফ্রম দিস ওয়ার্ল্ড, এই পৃথিবী সম্পর্কে, অফ আওয়ার্স, আমাদের, উই মাস্ট থিঙ্ক, আমাদেরকে অবশ্যই ভাবতে হবে, উই মাস্ট থিঙ্ক মানে হচ্ছে আমাদেরকে ভাবতে হবে অবশ্যই, অফ অল দ্য কান্ট্রিজ, আমাদের এই সমস্ত দেশ সম্পর্কে, অ্যান্ড অল দ্য পিপল দ্যাট হ্যাভ ইনহ্যাবিটেড ইট, এবং সমস্ত মানুষজনকে নিয়ে ভাবতে হবে, দ্যাট হ্যাভ ইনহ্যাবিটেড ইট, যারা এই সমস্ত কান্ট্রির মধ্যে, এই সমস্ত জায়গার মধ্যে বসবাস করে, তাদেরকে নিয়েও কী করতে হবে, আমাদের ভাবতে হবে। অ্যান্ড নট মেরিলি অফ ওয়ান লিটিল কান্ট্রি হোয়ার উই মে হ্যাভ বিন বর্ন, এবং শুধুমাত্র এই ওয়ান লিটিল কান্ট্রি মানে ছোট্ট দেশটাকে নিয়েই ভাবলে হবে না। ছোট্ট দেশ বলতে কাকে বোঝাচ্ছে এখানে, ইন্ডিয়ার কথা বলছে। ইন্ডিয়া তো ইন্ডিয়া একটা বড় কান্ট্রি, কিন্তু পৃথিবীর মধ্যে দেখতে গেলে এটা একটা ছোট একটা অংশ। তো এখানে বলছে যে শুধুমাত্র এই ছোট্ট দেশটা, আমরা যেখানে জন্মেছি, বর্ন মানে হচ্ছে জন্মেছি, শুধুমাত্র এখানটা নিয়ে ভাবলেই হবে না। ওকে, তারপর কি বলছে, বলছে আই এম অ্যাফ্রেড মানে আমি কি হচ্ছি, অ্যাফ্রেড মানে ভয় পাওয়া, তো আমি ভয় পাচ্ছি। আই ক্যান অনলি টেল ইউ ভেরি লিটিল ইন দিস লেটার অফ মাইন। ওকে, তো এখানে কি বলছে, আই এম অ্যাফ্রেড, আমি ভয় পাচ্ছি, আই ক্যান অনলি টেল ইউ, আমি শুধুমাত্র বলতে পারবো, ইউ তোমাকে, ভেরি লিটিল ইন দিস লেটার্স, এই লেটারের মধ্যে আমি তোমাকে খুব ছোট্ট অংশ বলতে পারবো, অফ মাইন, আমি। বাট দ্যাট লিটিল আই হোপ, কিন্তু এই লিটিল, এই যে ছোটো যে অংশটা আমি বলতে চলেছি তোমাকে লেটারের মধ্যে, আই হোপ, আমি আশা করছি, উইল ইন্টারেস্টেড ইউ, এটা তোমাকে কি করবে, ইন্টারেস্টেড করে তুলবে। ইন্টারেস্টেড মানে কি, আগ্রহী করে তুলবে। কোন বিষয়ে আগ্রহী করে তুলবে, যেই বিষয়টা নিয়ে আমরা আলোচনা করছি, মানে আমরা এই যে পুরো পৃথিবী সম্পর্কে যে জানতে চাইছি এবং তার লোকজন সম্পর্কে জানতে চাইছি, এই বিষয়গুলো নিয়ে কী করবে, তোমাকে ইন্টারেস্টেড করে তুলবে। অ্যান্ড মেক ইউ থিঙ্ক, এবং তোমাকে ভাবাবে, মেক ইউ থিঙ্ক মানে তোমাকে ভাবতে বাধ্য করবে, অফ দ্য ওয়ার্ল্ড অ্যাজ এ হোল, এই পৃথিবীটাকে, পুরো পৃথিবীটাকে নিয়ে তোমাকে ভাবতে বাধ্য করবে। অ্যান্ড অফ আদার পিপল, and of other peoples in it as your brothers and sisters. তো এবং এই পুরো যে পৃথিবীটা, এটা তোমাকে নিয়ে মানে এই পুরো পৃথিবী নিয়ে তুমি ভাববে, এবং এখানে যে আদার্স যে সমস্ত লোকজন রয়েছে, মানে অন্যান্য যে এখানে বসবাসকারী লোকজন রয়েছে, এগুলো কি হবে, আমাদের ব্রাদার্স অ্যান্ড সিস্টার্স, এগুলো আমাদের ভাই এবং বোন হবে। হোয়েন ইউ গ্রো আপ, যখন তুমি গ্রো আপ কথাটার মানে হচ্ছে বড় হয়ে উঠবে। তো যখন তুমি বড় হয়ে উঠবে, ইউ উইল রিড অ্যাবাউট দ্য স্টোরি, তুমি গল্প পড়বে, অফ দ্য আর্থ, পৃথিবী নিয়ে, অ্যান্ড হার পিপলস,
এবং তার মানুষজনকে নিয়ে ইন ফ্যাট বুকস, একটা বড় মোটা বইতে। ফ্যাট বুক কথাটার মানে হচ্ছে মোটা বই, বুকস মানে আমরা জানি বই, আর ফ্যাট কথাটার মানে হচ্ছে মোটা। তো যখন তুমি বড় হয়ে উঠবে তখন তুমি পৃথিবী এবং এর মানুষজনকে নিয়ে একটা মোটা বইতে পড়বে, কিছু মোটা বইতে পড়বে। অ্যান্ড ইউ উইল ফাইন্ড, এবং তুমি খুঁজে পাবে, ইট মোর ইন্টারেস্টিং দ্যান এনি আদার স্টোরি অর নভেল। বলছে এবং তুমি এটাকে আরও বেশি ইন্টারেস্টিং, আরও বেশি আগ্রহী মনে করবে অন্য যে সমস্ত গল্প বা নোবেল বা উপন্যাস হয় সেগুলোর থেকে, দ্যাট ইউ মে হ্যাভ রিড, যেগুলো তুমি আগে পড়েছো। তো এখানে কি বলতে চাইছে, যে তুমি যে সমস্ত নোবেল বা স্টোরি বুক পড়বে সেগুলোর থেকেও বেশি ইন্টারেস্টিং কোনটা মনে হবে, এই পৃথিবীর লোকজন এবং পৃথিবী সম্পর্কে যে সমস্ত বই পড়বে সেটাকে। তুমি জানো, অফকোর্স, নিশ্চয়ই, দ্যাট আওয়ার আর্থ ইজ ভেরি ভেরি ওল্ড, আমাদের পৃথিবী হচ্ছে ভেরি ভেরি ওল্ড মানে খুব খুব পুরানো, মিলিয়ন্স অ্যান্ড মিলিয়ন্স অফ ইয়ার্স ওল্ড মানে লক্ষ লক্ষ বছর পুরনো। অ্যান্ড ফর এ লং লং টাইমস, এবং অনেক অনেক সময় ধরে, দেয়ার আর নো মেন অ্যান্ড উইমেন লিভিং ইন ইট, এবং বহু বহু সময় ধরে এই জায়গাতে কোনো মানুষ মানে কোনো পুরুষ এবং মহিলারা এখানে বসবাস করতো না। বিফোর দ্য মেন কেম দেয়ার ওয়াজ অনলি অ্যানিমালস, এই মেন্স মানে হচ্ছে মানুষজনদের আসার আগে, বিফোর দ্য মেন কেম মানুষজনদের আসার আগে, দেয়ার আর অনলি অ্যানিমালস, সেখানে শুধুমাত্র কী ছিল, অনলি অ্যানিমালস ছিল। অ্যানিমালস মানে হচ্ছে পশু পাখি ছিল। অ্যান্ড বিফোর দ্য অ্যানিমালস, এবং পশু পাখিরও আগে, দেয়ার ওয়াজ এ টাইম, তখন একটা সময় ছিল, when no kid of life existed on the earth, যখন কি ছিল, মানে মানুষজন আসার আগে কি থাকতো, এখানে অ্যানিমালস থাকতো, এবং অ্যানিমালসদেরও থাকার আগে এখানে কি বলছে, দেয়ার ওয়াজ এ টাইম, তখন একটা সময় ছিল, when no kind of life existed on this earth, কোনো রকমের জীবন এই পৃথিবীতে বসবাস করতো না বা কোনো রকম অস্তিত্ব ছিল না। ইট ইজ ডিফিকাল্ট টু ইম্যাজিন দিস ওয়ার্ল্ড অফ আওয়ার্স, বলছে এটা খুবই ডিফিকাল্ট, এটা খুবই কঠিন, যে আমাদের যে পৃথিবীটা, হুইচ ইজ সো ফুল টুডে, যেটা এখন কিনা খুব ফুল, ফুল মানে হচ্ছে ভর্তি, এখন এত লোকজন, পশু পাখি, মানুষজন দিয়ে ভর্তি, অফ অল কাইন্ডস অফ অ্যানিমালস অ্যান্ড ম্যান, মানুষজন এবং পশু পাখি দিয়ে, টু বি উইদাউট দেম, এটাকে ছাড়া সেটাকে ইম্যাজিন করতে খুব, মানে ভাবতে খুবই কঠিন, এটা একটা ব্যাপার। মানে এখন পৃথিবীতে কি রয়েছে, এখন পৃথিবী হচ্ছে পুরোপুরি পরিপূর্ণ, মানুষ, পশু পাখি সব কিছু মিলিয়ে মিশিয়ে রয়েছে। কিন্তু যখন একদমই কিছু ছিল না, না তো মানুষ ছিল, না তো অ্যানিমালস ছিল, যখন কোনো কিছুই ছিল না, সেই টাইমটাকে ইম্যাজিন করতে, মানে ইম্যাজিন করা খুবই আমাদের জন্য ডিফিকাল্ট এটা। বাট সায়েন্টিস্ট অ্যান্ড দোজ হু হ্যাভ স্টাডিড অ্যান্ড থট এ গ্রেট ডিল অ্যাবাউট দিস ম্যাটার্স, বলছে কিন্তু, বাট মানে হচ্ছে কিন্তু, সায়েন্টিস্ট অ্যান্ড দোজ হু হ্যাভ স্টাডিড, বলছে সায়েন্টিস্ট মানে হচ্ছে বিজ্ঞানীরা, এবং যারা স্টাডিড মানে হচ্ছে পড়াশোনা করছে, অ্যান্ড থট এবং ভাবনা চিন্তা করছে, এ গ্রেট ডিল অ্যাবাউট দিস ম্যাটার্স, এই সমস্ত কিছু নিয়ে, টেল আস মানে হচ্ছে তারা আমাদেরকে বলে, দ্যাট দেয়ার ওয়াজ এ টাইম, এমন একটা সময় ছিল, when the earth was too hot, বলছে যখন পৃথিবী নাকি ছিল টু হট, খুব গরম ছিল, হট মানে হচ্ছে গরম, ফর এনি লিভিং বিং, কোনো জীবনের জন্য, টু লিভ অন ইট, এতে বসবাস করার জন্য, মানে পৃথিবীটা এতই গরম ছিল একটা সময়ে যখন কোনো জীবন, কোনো রকম জীব এতে বসবাস করতে পারতো না। অ্যান্ড ইফ উই রিড দেয়ার বুকস, এবং যদি আমরা তাদের বই পড়ি, অ্যান্ড স্টাডি, এবং পড়াশোনা করি, দ্য রকস অ্যান্ড দ্য ফসিলস, রকস মানে হচ্ছে পাথর, অ্যান্ড দ্য ফসিলস মানে হচ্ছে জীবাশ্ম, ঠিক আছে, জীবাশ্মটা কী জিনিস, দ্য ফসিলস কথাটার মানে হচ্ছে দ্য রিমেইনস অফ ওল্ড অ্যানিমালস, দ্য রিমেইনস মানে হচ্ছে যে সমস্ত পুরনো পশু পাখি ছিল তাদের যে মানে দেহের যে সমস্ত যে ছাপগুলো, ঠিক আছে, সেগুলোকে বলা হয় জীবাশ্ম। মানে কোনো কোনো সময় কি হতো, আগে হয়তো কোনো রকম ভূমিকম্পের সময় বা অন্যরকম কোনো হয়তো প্রাকৃতিক কারণেতে যদি কোনো মানে প্রাণী যদি চাপা পড়ে যেত কোনো পাথরের মধ্যে, তখন তাদের যে ছাপটা,
মানে শরীরের যে ছাপটা সেটা এই পাথরের মধ্যেই থেকে যেত। তো সেটা যখন পরবর্তীকালে পাওয়া যায় সেটাকে বলা হয় জীবাশ্ম। তো এখানে কি বলছে, ইফ ইউ রিড দেয়ার বুকস, যদি আমরা ওই সমস্ত লোকজনের বই পড়ি, অ্যান্ড স্টাডি দ্য রক্স অ্যান্ড ফসিলস, এবং পুরনো যে পাথর এবং ফসিলস মানে হচ্ছে জীবাশ্ম নিয়ে আমরা পড়াশোনা করি, উই ক্যান আওয়ার সেলফ সি, আমরা নিজেই দেখতে পাবো, সি মানে হচ্ছে দেখতে পাবো, আওয়ার সেলফস মানে হচ্ছে নিজেরাই, আমরা নিজেরাই দেখতে পাবো, দ্যাট যে দিস মাস্ট হ্যাভ বিন সো, এই সমস্ত ঘটনা। ওকে, তো আমরা যদি আগেকার যে সমস্ত রক্স এবং ফসিলসগুলো আমরা পাই সেগুলো নিয়ে যদি আমরা ভালোভাবে নিজেরাই স্টাডি করি, নিজেরাই দেখি, তাহলে আমরা নিজেরাই কি বুঝতে পারবো যে প্রাচীন টাইমে বিজ্ঞানীরা বা সায়েন্টিস্টরা যে সমস্ত কথা বলছে সেটাই ঠিক। ওকে, তো আজকে এই পর্যন্তই, পরের ভিডিওটা আবার অন্য কোনো দিন তোমরা পেয়ে যাবে।